আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো গাইস, বেসিক্যালি আমার 3 নম্বর ব্লগে না ঠিক আছে, এটা 4 নাম্বার 3 নাম্বার না, আমার কথাটা শেষ করছিলাম। আমি 3 নম্বর ব্লগে বলছিলাম যে এল্লার চরটা আমি সুন্দরভাবে রিপ্রেজেন্ট করবো একদিন। হ্যাঁ, তো আজকে ফাইনালি যাবো এল্লার চরে। তার আগে বাইকের তেল নেই। হ্যাঁ, আমরা তেল যাচ্ছি, তো আগে পাম্প পর্যন্ত যাই, তেলে পাম্প পর্যন্ত সেখান থেকে তেল দেবো। তেল দিয়ে দেন তারপরে যখন আমরা হাইওয়ে মানে হাইওয়ে না মেট্রো ঢুকবো, তখন আমরা তেলটা করতে গেলাম। তো আগে পাম্পের থেকে তেলটা নিয়ে এসে, হ্যাঁ চুলের অবস্থা প্রচুর খারাপ। একে তো খারাপ, হালকা বাতাসে চুল আঁকা। একে তো খারাপ, তাতে আবার এখানে নষ্ট হয়ে গেল জিনিসটা। আমরা ওই সাইড দিয়ে যাবো, যেই সাইড দিয়ে আসলাম, কজ এখান থেকে এত ঘুরবো না। ওই সাইডের রোডটা আরো জোস এখান থেকে। তার থেকে চলে একবারে মেন রোড দিয়ে ওই সাইড দিয়ে চলে যায়। না, মেন রোড দিয়ে যাবো না, মেন রোডের রোডটা ভালো না। তাহলে কি এই সাইডে আবার ব্যাক করবো? বা সামনের এই রোড দিয়ে যাওয়া নেই দরকার? সামনে কোন জায়গা এই দিয়ে? যে সামনে ডান সাইড দিয়ে। ডান সাইড দিয়ে যাওয়া যায়। ডান সাইড দিয়ে যাবো। তো গ্যাস তেল দেওয়া শেষ, এখন আমরা যাবো এল্লার চর। ঠিক আছে, ফুল এল্লার চর। এখানটার নামটা কি জানি, সোয়ানি মসজিদের পাশে। নামটা কি জানি? এখানের নাম ও আচ্ছা, এটা হচ্ছে তোমার এই নামটা যেন কি, নামটা এইখানকার নামটা হচ্ছে সেকেন্ড অফিসার কোচ। হ্যাঁ, এখানটার নাম হচ্ছে সেকেন্ড অফিসার কোচ। সেকেন্ড অফিসার কোচ এল্লার চর। ঠিক আছে, এই রাস্তাটা খুবই ভাঙা। ওই যে সে ওই ফার্স্ট ব্লগ যখন ফিউশন টাইমসে করতে, না না না, থাক এগুলো। ওটা জোস ছিল। কি বলতেছিলাম, ভিতর থেকে সব ভিতর থেকে সব বেরিয়ে গেল। সেগুলোতে তখন তো গেছিলাম, গাইস, মনে হচ্ছে যে ভিতর থেকে সব বেরিয়ে গেল। ঠিক আছে, তখন তো আমরা গেছিলাম মূলত হচ্ছে সাইকেলে, এখন যাচ্ছি বাইকে। তো কোনো প্যারা নেই চিল। বাট তখন ওই জিনিসটা আলাদা ছিল, এখন ওই জিনিসটা আলাদা। ও ভাই, ভাই ও মরতো, আমি না, ও মরতো। ও পাগলের মতো যাচ্ছে। এই রাস্তাটা ঠিক করছি এখন আমরা, এখনো কোনো দিনও সিম্পলি আমার রুট দিয়ে যাচ্ছি। এটা কিন্তু আমার বাসার রোড না। ঠিক আছে, আমার বাসার রোড থেকে আমি ফার্স্টে ইন্দ্র দিয়ে বেরিয়েছিলাম। এটা হচ্ছে তেল নিয়ে অন্য একটা রাস্তা দিয়ে আমরা যাচ্ছি আল্লাহ রোডে। তোমার দেখি কথাবার্তা সব এর মতোই রয়ে গেছে, ফিউশন টাইমসের মতোই। ওই এটা কিন্তু আমার বাসার রোড না। ঠিক আছে, এগুলো কি ধরনের কথাবার্তা? ছি ভাই, ছি ভাই, এগুলো কি ধরনের কথাবার্তা? ভাই, আমি কথাবার্তাগুলো মানে তোমার একটা একটা দুইটা না, এরকম কিছু বললাম যাইতে তাও দিন আস্তে আস্তে কথাগুলো প্রফেশনালি হবে নি। এটা কিন্তু আমার বাসার হবে নে, হবে নে। কথাগুলো প্রফেশনাল হবে নে। কে কারারা সে চারা দাম কে এই থাকবে আসলে কি আমি কিন্তু কেন আচ্ছা চলো ডাইনে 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 যাবো। ইয়ো সেই রাস্তায় কি আমরা ব্লগ করেছি আগে কোনো ভিডিওতে? আমার আনকাটা ছিল হয়তো বা না, আমার চ্যানেল করার পর থেকে করছে এখনো না, আমার আনকাটা ছিল। আমার আনকাটা তো মনে হয় এইসব রোড দিয়ে 2-3 বার করে যাওয়া পড়ছে।
ছোটোখাটো ইনশাল্লাহ এগেইন ভিডিও আসবে, বাট এবারে ভিডিওগুলো একটু প্রফেশনালি করবো, কজ আনকাট অ্যান্ড ফেসবুক পেজ দুই জায়গায় দিব, সো দ্যাট আনকাট একটু প্রফেশনালি ভিডিও করা হবে। অলসো সবার আগে একটা অ্যাকশন ক্যাম কিনে নিতে হবে, আদারওয়াইজ যদি এখানে পার্মানেন্ট সেটেল হয়ে যাবে কয়েকদিন পরে। GoPro যে ক্যামেরাটা ওটা এখন প্রাইস কত বলছে 52 না? GoPro Hero 9 ওটা 32-এ পাওয়া যাবে, সরি 32। ওটার আবার প্রাইস টান দিতে পারে, একটা জিনিসের প্রাইস হঠাৎ কমে আবার বেড়েও যায়, সো দ্যাট প্যারা খেয়ে যাবে, যদি প্রাইস বেড়ে যায় তাহলে প্যারা খাবে। পাওয়া যাচ্ছে, এখন একটা নিয়ে রাখলে ভালো হতো, বাট এখন ওইটা নেওয়ার থেকে আমাদের আর্জেন্টলি নেওয়া লাগবে আইফোনটা। আইফোনটা হলে সেই তো হাতেই ধরতে হবে। আইফোনটা নিয়ে একটা গিম্বল কিনে ফেলবো, কিনে তখন মোটো ব্লগ করলাম না কয়েকদিন, অন্যান্য ব্লগ করলাম, দেন বাজেট আবার জোগাড় করে দেন আবার একদিন মোটো ব্লগ স্টার্ট করলাম। আমরা তো অল টাইম আর মোটো ব্লগ করি না, অল টাইম তো বাইক থাকে না আমাদের কাছে। চুলের মধ্যে আজকে কিছু একটা গেছে, কচকচ কচকচ করতেছে, আস্তে আস্তে বেশি জোরে যাওয়ার দরকার নেই, তোমার ভিডিওটা পারবো। আমার বললো কি জানো, ও বলছে যে আমি ভাই রাত্রে এখন চালাই দিতে পারবো না, কারণ রাত্রে যে চালাইতে পুরাই তোমার লস হয়ে যাবে, আমার লস হয়ে যাবে। বললাম কেন? পুরাই বলছে যে হচ্ছে তোমার চ্যানেলে কমসে কম 5 থেকে 6 ঘন্টা ভিডিও রাখা লাগবে, যার ক্ষেত্রে মনে করো রাত্রে চালাই ও দিয়ে লুক করে দিতে পারে, লুক করে না না না, ও বলছে যে লুক করে দেবো না, লুক করে দিলে ভাই তোমার চ্যানেলে ক্ষতি হচ্ছে না, লুক করে দিলে তোমার একটা আসছে কিন্তু পরে কেটে দেবে, ঠিক আছে? যার জন্য বলো তুমি 6 ঘন্টা থেকে 7 ঘন্টা ভিডিও রাখো চ্যানেলে। প্যারা না, আমি নিজেও করছি জিনিসটা, প্যারা লুক করে যায় আসলে ও যা করে করছে, আমরা মনে করে দিতে পারি আর ও দিতে থাকবো, দিচ্ছে এটাই অল্প। হ্যাঁ সেটাই 6-7 ঘন্টা ভিডিও দিলাম, প্যারা যাতে হবে ভিডিও ছাড়ো। আর এই পিচ্ছি পিচ্ছি পোকা মামার আমদানি হয়েছে জানি, বাস মানুষ রাস্তায় রাস্তায় আশেপাশে সব থেকে ময়লা আবর্জনা ফেলায় রাখা কি হবে? এগুলো দেখছি কাঠি সাতক্ষীরা, আর তারপরে কি সাতক্ষীরা, ব্ল্যাক সাতক্ষীরা, ভাই কি বানাইলা? কি বানাইলাম? তো প্যারা নাই গাছ, এখন আমরা আসতে হচ্ছে বেজে এয়ারপোর্ট, সাতক্ষীরা বেজে এয়ারপোর্ট, এখান থেকে সামনে কেমনি বলে জানি, আমি এইসব চিনি না, আমার খালি আসতে হয় তাই আসি। না আমি চিনি এখান থেকে সামনে গিয়ে আসতে গিয়ে সামনে আমরা চল অত নাম ছাড়া লাগে না, আসতে হয় তাই আসি। আসে তো বাট চিনে রাখে ভালো, অত নাম জেনে লাভ নেই। মানুষ জানিস চুলের চাইতে মেরে গেছে গা, এগেইন চলে এলাম এলাচর। আজকে টাইটেল দেবো কি জানো? হিরোইন এলাচর, কারণ আজকে গিয়ে ফার্স্টলি ওখানে যাবো, এগেইন চলে এলাম এলাচর। কি রিভিউ ইন এলাচর ভাই, কি রে ভাই আমার টাইটেলের কথা শুনে ভাই সব থেকে গেল, আমরা খালি ভিডিও করে আছি, টাইটেল খুঁজে পাই না। হ্যাঁ ও ভাই মন চাইলো করলাম ভিডিও, দিলাম চাই না, এবার থেকে যেখানে যাবো সেখানেই ভিডিও করবো ইনশাল্লাহ, পরের থেকে। বাট অ্যাট ফার্স্ট তার আগে একটা ভালো ক্যামেরা, টাকা পয়সা লাগবে। ভাই একটা ক্যামেরা হাতে ধরলে ভাই তুমি ভাই চ্যানেল থাকুক বা না থাকুক তাতে কোনো যায় আসে না, কোনো মানুষ চেনে কিনা যাচ্ছে কত কিছু যায় আসে না, তুমি একটা ক্যামেরা দেখাবা সবাই তোমার ভাই বলে দেবে, বাট তুমি একটা ফোন নিয়ে ক্যামেরা করবে যে অবস্থা হচ্ছে ক্যামেরার ফ্যাক্ট ভাই, ক্যামেরার ফ্যাক্ট
আমরা এই হ্যাঁ আমাদের পাহাড় পেয়ে গেছি সেটা পাহাড় ছিল একটা পাহাড় সুন্দর। আমরা কিন্তু এখন খেতরা ভিডিও করছি, ঠিক আছে? ক্যামনে ধরে মাথার উপরে ক্যামনে ভাই ভিডিও করে ক্যামনে কারিমের আইফোনটা দিয়ে আগে দিনই করা উচিত ছিল, ওই মিরর পিক তোলা উচিত ছিল, বাট আমার ফোনে ছিল না। হ্যাঁ যাবো নেক্সট দিন আবার যেদিন যাবো সেদিন। উড়ে উড়ে ঘুরে ঘুরে দিচ্ছিল এক্ষুনি আমাদের। এখান থেকে যাবো ব্লু বার্ডে। এখান থেকে ব্লু বার্ড কোথায় আসছে? এখান থেকে ব্লু বার্ড আরে ওই ইকো পার্ক হ্যাঁ গাইস, এখন আমরা ইকো পার্কে যাবো কলকাতা। আচ্ছা আজকে ইকো পার্কে যাবো নাকি আজকে পুরো ইকো পার্কে যেটা আর একটা ব্লগ করা যেত। আবার আসবো এক্সট্রা ডে এগেইন আরেকদিন প্যারা কিল। বেড়া নাই গাইস, আজকে চাইলে যাই ইকো পার্কে। ইকো পার্কটা কোথায় জানি? এখান থেকে সোজা যায় ডানে। সেটা ঠিক আছে, ইকো পার্কের জায়গাটার নাম পাকাল বাইপাস থেকে একটু ঘুরে ইকো পার্ক। তো এখন আমরা ওখানে যাবো। হ্যাঁ 14 ফেব্রুয়ারি দিন ওদিকে গেছিলাম, মানে আমাদের কোনো কাপড় দিয়ে না। হ্যাঁ কাপড় দেখতে গেছিলাম আমরা, বাট পাই নাই, কারণ কাপড় বেশি একটা ছিল না। দুঃখের বিষয় আর কি, দুঃখের সাথে বলতে হয়। আজকে গিয়ে দেখি যদি খোলা থাকে তাহলে ঢুকবো ইনশাল্লাহ। অন্যদিন আমরা গেছিলাম কিন্তু ওটা খোলা ছিল না। ঠিক আছে, অনেকক্ষণ হ্যান্ডেলটা ধরলাম, ক্যামেরাটা এখন হাত পাটা করছি, এখন ব্যাক ক্যামেরায় দিই। আর সঞ্চয় এরকম করে না, ভিডিও করতে করতে আমরা হাত ছেড়ে দিতে পারি। একদম ইজি। এটা তো ইজি, ঠিক আছে। বাইকে হাত ছেড়ে যাও, সাইকেল থেকে ইজি। হ্যাঁ হাইওয়েতে থাকলে দেখাই দিতাম। চোখে ফোকা যাচ্ছে। আমি ওই দেখতেছি প্রচুর যাচ্ছে। হেলমেট একটা নিতেই হবে, বাট প্যারা হচ্ছে নানাবে হেলমেটটা প্রচুর বড়, আর আমরা এখন কিনা লাভ নেই, কারণ আমাদের এখন বাইক নেই। ইচ্ছা করে বাইক কিনতেছি না, বাইক এখন কিনলে একটা প্যারা খাবো, বিকজ লাইসেন্স নাই। ভাই বাইকেরও লাগবে না, কি করছিস তাই দেখো। কয়েকদিন আগে শিখতেছিল, একদম পারফেক্ট শিখে গেছে। হ্যাঁ দেখছো, তোমার কাছে এমন একটা জিনিস থাকবে যেটা কারোর কাছে নেই। সবাই দেখছো তোমার ড্যাম লিপস্টিক টাকাল, এখন একটা ক্যামেরা থাকলে তোমার দিকে সবাই তাকাইতো। তাকায় লাভ কি, লজ্জা। ফোন এইভাবে আছে তাই সবাই তাকায় আছে, ক্যামেরা তো ক্যামেরা। দেখছো আমি হাতে ক্যামেরা ধরে রেখেছি, সবার দিকে আমার দিকে ফোকাস দিচ্ছি। ওখানে কয়েকটা লোক তাকাচ্ছিল আমার দিকে। ওই তো এই কি রে, আমি ভাবছিলাম ওইটা মনে পা খেলাধুলা করছে, মানে এগুলো ওর কাছে একটা আছে, আমি দেখি পরে না আসলে পাগলা করছি। হ্যাঁ এখানে লাল চা বানায় দেখি। সো গাইজ আমরা কিন্তু চা খাবো এখানে, আমরা ওইখান থেকে সোজা একটা ট্যুর। না এখান থেকে চা খাবো, এখান থেকে খাবো। এখান থেকে খাবো। হ্যাঁ এখানে চাটা সুন্দর, ওই সামনে চাটা ভালো না। তাহলে ওদিকে এক্সট্রা করে যখন ইসেগুলো করতে যাবো না ইকো পার্কে, তখন ওখান থেকে চা খাবো। ওখানে চা ভালো না, ওখানে আগের দিন মানে পুরো রুচিটা নষ্ট হয়ে গেছিল। কি সমস্যা কি? গাইস এই যে এলাকার সবথেকে সুন্দর জায়গাটা, হ্যাঁ এখানে বাম সাইডে একটা রাস্তা হচ্ছে, এটা এখন হয়নি, ওইটা অনেক সুন্দর হচ্ছে। আর এই সাইডে একটা হয়েছে, এটা আজকে আমরা ঘুরে আসবো। নেক্সট যেদিনকে আসবো সেদিনকে ওই রোডে যাবো ইনশাআল্লাহ। চলে আয় কলেজের মধ্যে তো জাত মারা গেছে দেখতেছি। আরে তুমি চালাচ্ছ বাইক, আমি কারো দেখানোর জন্য চুলে স্টাইল দেই না, আমি আমার জন্য স্টাইল দিই।
শাদী করবো না। বউর মুখ দেখে নেই। গাইস আমার কিন্তু এত বিয়ে করার ইচ্ছা নেই, ঠিক আছে? আমাদের বিয়ে করার ইচ্ছা ওরে সবাই বিয়ে করে দেবে। ভাই বিয়ে করার ইচ্ছা আমি একবারও বলছি, আমি বিয়ে আমার বিয়ে খাওয়ার ইচ্ছা, আমি বিয়ে খাবো, আমি বিয়ে এদের দিব, আমি করবো সবার লাস্টে বিয়ে, আগে এদের বিয়ে দিব। তুমি বিয়ে খাওয়ার জন্য বিয়ে দিচ্ছ আর আমি বিয়ে করবো না, তাইলে ভাই এখন কি করা উচিত গাইস আপনারা বলেন? তোমার আমি বিয়ে দিব, আমি তো বিয়ে করবো না। তোমার আমি বিয়ে দিব। বিয়ে করে কি হবে? বিয়ে করে বউয়ের দায়িত্ব ঘাড়ে নিয়ে আমার ভাই আমার পক্ষে পসিবল না। বিয়ে করা ফরজ, তোমার বিয়ে করতেই হবে, নাহলে তোমার ফরজ কাজ বাদ হয়ে যাবে। একটা ফরজ কাজ নাই বাদ যাক না, একটা ফরজ কাজ বাদ যাওয়া যাবে না। একটা ফরজ কাজ না যাবেই না, ওগুলো আরো না করবো, হবেই না। এই ফরজটা তোমার রাখতেই হবে। কি ভাই বিয়ে করা? বিয়ে করতেই হবে, সেটা মানা যায়। বিয়ে করতেই হবে, বিয়ে করবে না? বিয়ে করতেই হবে। ফরজ তুমি বাদ দিতে পারবে না। ভাই আমি বিয়ে করবো না। আমি বিয়ে দিব। আমি বিয়ে করবো না। পোকা চলে গেছে আমার মুখে। দেখছো বলছে তার মানে বিয়ে না করতে। বিয়ে করতেই হবে। এই মেয়ে বিয়ে করবা মারবে। বিয়ে করবো রে। সি ভাই আমি অনিম না। তাকাচ্ছি আল্লাহ। আমরা কিন্তু আমার ক্যাটার এইসব আমরা করি না সাধারণত, এগুলো আজকে হঠাৎ করে কিছুর জন্য পেটিক দিয়ে কিছু বুঝলাম না। বড়লোক মায়া লাগবে আমার। আমার ভাই আমি শ্বশুরের টাকায় প্রাইভেট কার কিনবো, আমি নিজের টাকায় কিনবো ভাই, আমার বড় লোক মায়ের দরকার নেই। আমি যদি আমি শ্বশুরের টাকায় কিনবো। আমার হাতে কি একটা হয়েছে জানি, হাতটা গুটাই গেছিল। আমি যদি বিয়ে করি তাহলে অনেক গরিব একটা মেয়েরও বিয়ে করবো। সি ভাই সি ফকিন্নি হোক সেটাও প্রবলেম নয়, আমি গরিব মেয়ে দেখেই বিয়ে করবো। ওরাই চন্দ্রগুলো পোকা কেন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে জানো? বলছে যে তুমি তোমার স্ট্যাটাস অনুযায়ী একটা মেয়েকে বিয়ে করবা, সে বেশি গরিবও যেন না হয়, সে বেশি বড়লোকও যেন না হয়। তোমার স্ট্যাটাস, তুমি যদি খুব ধনী হও দেন তুমি ধনী মেয়েরে বিয়ে করবা, তুমি যদি খুব গরিব হও দেন একটা গরিব মেয়েরে বিয়ে করবা, তুমি যদি মিডিয়াম হও দেন একটা মিডিয়াম মেয়েরে বিয়ে করবা। বাট তোমার থেকে একদম তুমি মেয়ে নাকি রমণীদের করে তুমি রমণী? সুন্দর ভাই কুয়াকাটার ফিলিং পাওয়া যাচ্ছে এখান থেকে। কুত্তার মতো ঘেমে করতেছি কেন আমরা? আমার ভাইরা আগে থেকে এই জায়গাটা আসছিল, এখানটা ওইখান থেকে ই করার পরে ওইখান থেকে ঘুরে এখানে আসছিল। হ্যাঁ ওইখানে এত পরিমাণ কাদা ছিল, বাইপাসের ওই সাইড থেকে ঘুরে ওরা এই সাইডে আসছিল। শিয়াল থেকে কাদা চালাতে পারছিলাম না। আরে মাথায় বাড়ি করে। কথা বলতে পারতেছি না, গালের মধ্যে চলে যাচ্ছে। তো গাইস এখান থেকে আর 1 থেকে 2 মিনিটের ভিতরে আমরা ইকো পার্ক চলে যাব। এইখান থেকে
একটা সুন্দর রোড, যেখানে পুলিশেরও ভয় নাই, কোনো যানজটেরও ভয় নাই, অ্যাক্সিডেন্টেরও ভয় নাই। খুব ইজিলি আমরা এখানে আসতে পারি, ঢুকতে পারি, চলে যেতে পারি। এখানে আবার কি পুরস্কার দোকান দিচ্ছে কি? ওহো, চা কফির দোকান। বাট ইকো পার্কের ভিতরে একটা কেমন একটা স্যাদ আছে, শুধু এই যে ঢোকার মুখটাকে। পার্কটা কি সুন্দর ছিল মনে হয়। ওহো, আমরা চলে গেলাম। যেহেতু ফটোগ্রাফি করে। আরে নিচে স্পিড বোট, ও ভাই চল স্পিড বোট। ওহো, এর নিচে দিয়ে যাও। চলো তো পার্কের ভিতরে যাই আজকে। তো গ্যাস পার্কের ভিতরে ঢুকবো এখন। আমরা এই যে চলে আসছি। তো গ্যাস আমরা এই যে ইকো পার্কে চলে আসছি। হ্যাঁ, এখান থেকে এখন ঢুকবো। বাট আমরা যখন আসলাম তখন তো ফ্রিতে ঢুকছিলাম। এখন কি এখানে টিকিট সিস্টেম করেছে নাকি বুঝলাম না তো। ঢোকার জন্য টিকিট লাগবে না, বাট ওই যে স্পিড বোর্ডে উঠতে গেলে মেবি টিকিট লাগবে। হ্যাঁ, স্পিড বোটে তুমি উঠবা না, ও ফ্রিতে কি স্পিড বোট কেউ রাখবে? তো চলো যাই। দাঁড়াও, তুমি বসে গেছো। ও আরে গাইস, চুল ঠিক করতে করতে জীবন শেষ। বলার কি হবে ভাই। গাইস এখান থেকে অল্প কিছু দূর গেলেই মানে বাকালের যে রোড, মেন রোড, ওখানে যাওয়া যাবে। বাট এখন আমরা ওইদিকে যাবো না, ওইদিকে গেলে এখন পুলিশ ধরবে। ওখানে গিয়ে ফুচকা খাইতাম, বাট ওখানে ফুচকা প্রচুর ঝাল, যার জন্য এখানে ফুচকা খাই না। হ্যাঁ, তো ঝাল না হইতো তারা ফুচকা খাইতাম ওখানে যায়। ফুচকা দোকানের নামও কিন্তু ঝালটো ঝাল। ভাই আমার চোখে এই সাইডে একটা পোকা গেছে। আপাতত যতটুকু পারা যায় ততটুকু ঠিক করলাম, ঠিক আছে? চুলটা দেখো, এই দাঁড়া, এমনি একটা ছবি তুলি, সুন্দর স্টাইল না? এই দাঁড়াও, তুলো। রেডি? কি রে ভাই? এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। যা তুই না, এই দাঁড়াও। ছবিটা তুললাম, বাট তোমার মনে করো যখন ফার্স্টে ছবি তুললাম না, তখন মানে ভিডিওতে ছবি তুলছিলাম, তার জন্য ফোকাস ঢুকে। হ্যাঁ, ওহো, এখানে আলপনা দিয়েছে, কত সুন্দর দেখো। কি ভাই সুন্দর লাগে। খেলাম কি সারা ফার্স্ট টাইম যখন আসছিলাম তার থেকে সুন্দর। কি রে, বসন্ত এসে গেছে। পছন্দ হচ্ছে গেছে দিছি। আমি এর মধ্যে যাই। আচ্ছা, এখান থেকে ছবি তোলার জায়গা ভাই। এই ধরার কিছু নাই, যেটা ধরে তুলতাম একটু নিচে হয়ে গেছে। ফ্রেমিংটা এরকম, দাঁড়াও। তুমি বলবে না এবার আমি গিয়ে একটা ছবি তুলে। হ্যাঁ, তুমি গিয়ে তোলো, দেখি কেমন লাগে। কি ভাই ভিডিও চলতেছে? সি ভাই ভিডিওর মাঝখানে ছবি ভালো ওঠে জীবনে? ভালো উঠবে না কোনোদিনও। ও মা, জুতা মতো খুলে যায়। তো গাইস এখন আমরা ওই যে বোটে উঠতে চাইছিলাম, বাট এখন সময় নাই, যার জন্য বাসায় চলে যেতে হচ্ছে। ইনশাল্লাহ নেক্সট একদিনকে এসে ওখানে বোটে উঠবো, ওটা আরেকটা ব্লগ হবে। হ্যাঁ, কালকে কি নানাভাই থাকবে? তো গাইস কালকে যদি নানাভাই থাকে তাহলে কালকে আসবো ইনশাল্লাহ এসে। হ্যাঁ, কালকে এসে মনে করো ডাইরেক্ট এখান থেকে বোটে চড়বো। বোটে চড়ার পরে চা খেয়ে চালস পাল্টাস খেয়ে এখান থেকে চলে যাবো, ঠিক আছে? তো ভাই আমি মোটো ব্লগ করে আমি একদিন এখনো বাইক চালাইনি। চালান লাগবে না, তুমি বসো। ইয়ে, তোমার পিছনে দাঁড়াইলে আমার কলিজা গাইপা যাবে। সামনে আসো। এখান থেকে শেষ করে দিয়ে চলো। তো গাইস এখন কিছু করার নাই, কালকে ইনশাল্লাহ আবার আসবো, এসে এখানে ব্লগ হবে, ঠিক আছে? সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আরেকটা কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। না, এটা তো আমার চ্যানেল, এটা আমি আউটরো দেবো। চ্যানেলটা কিন্তু আমার, ঠিক আছে? চ্যানেলটা আমার, ঠিক আছে? আরে না, চ্যানেলটা আমার। আরে দ্রুত। তো গাইস ইনশাল্লাহ কালকে এখানে আসবো, এসে আরেকটা ব্লগ করবো, ঠিক আছে?
তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, নিজের গার্লফ্রেন্ডের খেয়াল রাখবেন, পরিবারের সবাই খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।